नमस्कार बंधुरा बांगलार बागने अपन के स्वागत अपना सबा निश्चय भलो आ गाच के भलो रखार जो अपने को भलो रखते हैं। तो आज जेहेतु काली पुजो हमार सकल बागानी बंधुदे जाना काली पुजो आंतरिक शुभेच्छा भलोबासा एवं अभिनंदन। आशा करी अपनारा काली पुजो खूब भलोभ काटबें और आनंदे काटबें। हमारे पाड़ा जो पुजो हे बस आनंदे काटब कारण हमें वो हाजिर थकब और कि पाड़ा पुजो जेहेतु सेहेतु और तार संगे संगे अपना निजेरा किन्तु सावधाने थाकबें कारण चारिदिके आर कि बाजी पटका सब फाटबे। तो सेजन्य बोलछि आपनारा एकटु सावधाने चलाफेरा करबें जाते कोनो दुर्घटना ना घटे और अन्येरो जाते दुर्घटना ना घटे सेदिकेओ आर कि एकटु ख्याल राखबें आपनारा। तो आमादेर एई पाड़ाय जे काली पूजाटा हय सेखाने किन्तु ठाकुर चले एसेछे सेखाने तो आमि उपस्थित थाकब और आमार संगे अनेक बंधुराओ थाकबे। तो ताओ जरम आनंद करेंगे सरम आनंद करब। तो आशा करी काली पुजो दिन अपन खूब भलोभ काटबे और आनंदे काटबे। और टाइटल और थाम्बनेल देखे अपना निश्चय बुझते पे हमें आज अपन संगे कि आज परिचर्या नहीं आलोचना करते चले। तो चलू से आलोचना विषय दिखे तेल जावा जापनारा गाचगुली के देखे निश्चय आईडेंटिफाई करते पे यी की फुल गाच ठीक धरे यी हल शीतर फुल गाच पिटूनिया अपना देखें देखे देखते क्योंकि बस भलोई लागे बस बड़ बड़ो होगी अपन के आगे एक शर्ट भिडियोते दिए ये गाच के क्यों अपना नार्सारि थे नहीं क्यों रक्षणाबेक्षण करबें ना करबें जाते गाचर चारागुलि को क्षति ना और कि तो से अपना रक्षणाबेक्षण करबें। तो हमें आर भिडियोते दीची नार्सारि थे नहीं गाचटी क्योंकि अपना डायरेक्ट मटीत रोपण करबें ना एक ट्रे नेबें ट्रे एक बाली भरे नेबें मैं बाली एक लेयार कर बालीटा भिजिए प्राय अंत दस थ पंद्रह दिन ये थामपट्टी के रखम बसिए बसिए रखबें और सकाले मिस्टी रोडा खावें तेल ही और बालीटा के एक भिजिए भिजिए देवें जैसे बाली ना शोखाय तेल ही पंद्रह कुड़ी दिन मत रेखे जख देखें नीचते यकम देखें रूट बेरोच्छे तक क्यों अपनारा फाइनल पटिंग करबें ना तक अन्य पटे रिपोर्टिंग करते हैं तीन इंची होते चार इंची होते तरह फाइनल जो पटिंग से पटिंग करते हैं। तो हमें आज के अपन संगे से विषय नहीं आलोचना करब क्यों केमन धरण मटीत क्यों गाचगुली के केमन रत अवस्था अपनारा रिपोर्टिंग करबें। तो आज अपन के देखो जो यकम गाच के जख रूट बाउंड हो जाए थाम पट के अपनारा केमन धरण टबे अपनारा गाच रिपोर्टिंग करबें। तो ताले चलुन से आलोचनार दिके ताले एबार जाई आमरा। तो जे पिटुनिया गाच आमी आपनादेरके देखालाम सेई गाच केमन धरनेर माटिते आपनारा रोपण करबेन आमार चैनले शीतेर फुल गाछेर जन्य जे विशेष माटि तैरि आमी करते बोलेछिलाम सेई शीतेर स्पेशल माटि किभाबे तैरि करते हय भिडियोटि देवा आछे आपनारा आमार चैनले प्रवेश करे सेई भिडियोटि देखे नेबेन। तो एबारे आसि एई जे पिटुनिया गाछगुलि देखालाम एई गाछगुलिके थाम पट थेके केमन धरनेर टबे आपनारा प्रथमे रोपण करबेन फार्स्ट स्टेजे। तो एकदम प्रथम स्टेपे आपनारा करबेन कि एरकम एकटा प्राय तीन इंची मतो टब आपनारा निये नेबेन। एर कारण हलो एई टबे पिटुनिया गाछके आमरा जदि प्रथम स्टेपे ना रोपण करी ताहले किन्तु पिटुनिया गाछके भालो करे बुशि करा जाबे ना अर्थात झाड़ करा जाबे ना। एई टबे बसिए किछुदिन रेखे झाड़ करे निये माने भालो करे झाड़ करे निये तारपरे किन्तु आमरा मेन जे क्ले पटगुलि हय छड़ानो थालार मतो आर कि सेई क्ले पटे आमरा रोपण करब। तो एरकम मापे टब आपनारा निये नेबेन टबटिके अवश्य भालो करे परिष्कार करे नेबेन दिये करबेन कि एमन एकटा खोलामकুচি नीचे दिए देबेन दिए एबार करबेन कि एई टबेर अर्धेक टब माटी आपनारा भरे नेबेन एई देखेन एभाबे भरे निये प्राय अर्धेकटा मतो भरबेन भरे निये एरकम समान करे नेबेन निये एबार करबेन कि जे पिटुनिया गाछेर चारा देखबेन एरकम थाम पटे आपनादेर रूट बाउंड हये गेछे सेई पिटुनिया चाराटिके आपनारा तुले निये एई टबे रोपण करबेन। तो आपनारा किन्तु कखनोई एई थाम पट थेके गाछटिके टेने बार करते जाबेन ना ताहले आपनि गाछटि नष्ट हये जेते पारे माने एखान थेके छिड़े जेते पारे बा गाछटि भेंगे जेते पारे सेजन्य आपनारा करबेन कि एरकम एकटा निड়ানি नेবেন निড়ানি दिये एरकम आस्ते करे एकटु बाड़ি মারবেন বাড়ি মারলে হবে কি দেখবেন চারিদিক থেকে ছেড়ে দিয়েছে এই দেখেন দেখেছেন এরকম শিকড়টা কিন্তু ভালো হয়েছে বেশ কেমন শুন দেখেছেন এরকম ভালো শিকড় হবে তারপরে কিন্তু আপনারা এরকম অন্য টবে ট্রান্সফার করবেন আস্তে করে এবার টবে পুরো মিডল পজিশনে আমি এই গাছটিকে রাখলাম
বেশি চাপ দেবেন না, এরকম মিডল পজিশনে রেখে আপনারা করবেন কি, আবার এই টবে চারিদিকে একটু মাটি দিয়ে দেবেন, এই দেখেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করবেন যাতে কোনো দিকে কম বেশি না হয়, দিয়ে এরকম ছড়িয়ে দেবেন আর কি, নাড়াচাড়া করে ছড়িয়ে দেবেন, দিয়ে পুরো একদম মিডল স্টেপে সামান্য একটু প্রেশার দিয়ে মাটিটাকে বসিয়ে দেবেন, মানে যেটুকুনি আমরা বসালাম সেটুকুনি, অর্থাৎ মানে এই টবে যেটুকুনি মাটি ছিল সেই মাটিটাকে এরকম বসিয়ে দেওয়ার জন্য আমি একদম পুরো মিডল স্টেপে এটি এরকম চেপে দিতে বললাম। তাহলে হবে কি, মানে গাছটা মাটির সঙ্গে মানে একটা টাচ পাবে যাকে বলা হয়, হয়ে গেল এই কাজটা। এবার করতে হবে কি, সামান্য একটু জল এরকম মাটিতে আমাদেরকে দিয়ে দিতে হবে। তো আমি মাটিতে জল দিয়ে দিচ্ছি, দেখেন মাটিতে এরকম একটা ঝাঁঝরি মতো নিয়ে আপনারা জলটা দেবেন, কখনোই কিন্তু মানে হঠাৎ করে আর কি কোনো বোতলের মুখ খুলে বা কোনো মগ দিয়ে কিন্তু জল ঢেলবেন না, কারণ তাহলে কিন্তু যে কোনো একটা সাইডে গর্ত হয়ে যাবে। সেই জন্য এই কাজটা ঝাঁঝরি করে জল দিয়ে করবেন, এবং প্রথমের অবস্থাতেই আর কি পুরো টপ ভরে জল দেবেন, এবং বেশি ডিপ করে আপনারা বসাবেন না। অর্থাৎ আমি বলতে চাইছি আপনাদেরকে, আপনারা যখনই এই গাছটা রোপণ করবেন অন্য পটে আর কি, তখন করবেন কি, যেটুকুনি অংশ মাটিতে বসানো রয়েছে সেইটুকুনি অংশ কিন্তু মাটির সঙ্গে একটা টাচ করিয়ে দেবেন, মানে মাটির সংস্পর্শে এনে দেবেন। এর বেশি ডিপ করে কিন্তু আপনারা বসাতে যাবেন না, তাহলে হবে কি এই গাছের চারা কিন্তু পচে যেতে পারে। অর্থাৎ আমি বলতে চাইছি এই যে এই পর্যন্ত মাটি দেওয়া আছে এই পর্যন্তই কিন্তু আপনারা টবে মাটিতে দিয়ে একটু চেপে দেবেন, তাহলেই কিন্তু কাজটা হয়ে যাবে। মাটিতে বেশি চেপে দিলে চারাটা পচে মারা যেতে পারে, তাহলে আপনাদেরই ক্ষতি হয়ে যেতে পারে। এইভাবে একদম ফার্স্ট স্টেজে আমাদেরকে এরকম ছোটো পটে আর কি 3 ইঞ্চি 4 ইঞ্চি যে কোনো পটে রিপোর্টিং আমাদেরকে করতেই হবে, কারণ রুট বাউন্ড হয়ে গেছে, এরকম থাম পটে আর রাখা যাবে না। এই কাজটা আপনারা অবশ্যই মন দিয়ে করবেন। দেখেন আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকটা গাছ বসিয়ে দেখাচ্ছি, এই দেখেন এরকম খোলামকুচি দিয়ে ছিদ্রটাকে আর কি বন্ধ করে দিলেন, দিয়ে এরকম হাফ টপ মাটি আপনারা নেবেন, মাটি কিন্তু এরকম ঢিলা দেবেন না, একটু গুঁড়ো গুঁড়ো মাটি রাখবেন, নিয়ে এই যে থাম পট থেকে চারাটা আলতো করে এরকম চারিদিকে বাড়ি মেরে দেখবেন বার করবে, বেরিয়ে যাবে আপনারা এরকম বাড়ি মারলেই, দিয়ে এরকম ঢিলা মাটি থাকলে নেবেন না, সরিয়ে দেবেন, এরকম পুরো মিডিল পজিশনে এরকম বসিয়ে দেবেন। দিয়ে পরে করবেন কি, যে গুঁড়ো গুঁড়ো যে মাটিগুলি রয়েছে টবের ওই চারাটির চারিদিকে আপনারা গুঁড়ো গুঁড়ো মাটিটি দিয়ে দেবেন, দিয়ে এরকম একটু নড়িয়ে সমান করে নেবেন, দিয়ে আলতো করে আপনারা মিডিল অংশটাকে একটু চেপে দেবেন, দিয়ে এরকম ঝাঁঝির মতো করে কিছু দিয়ে আপনারা জলটা দিয়ে দেবেন, টপ ভর্তি করে প্রথম অবস্থায় জলটা দেবেন। এইভাবে পুরো প্রথম পর্যায়ে আপনারা পিটুনিয়ার চারাটিকে এরকম এই মাপের টবে 2 থেকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি টবে আপনারা রোপণ করে নিয়ে ভালো করে মুছি হবে, ভালো করে রুট বলটা তৈরি হবে, তারপরে কিন্তু আমরা ছড়ানো যে ক্লে পটটা হয় সেই ক্লে পটে রোপণ করব। এ কথাটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন, কখনো কিন্তু ডাইরেক্ট নিয়ে এসে আপনারা অর্থাৎ থালার মতো যে টপগুলি হয় সেই টপে কিন্তু ডাইরেক্ট বসাবেন না, এই কাজটা প্রথম স্টেপে এই কাজটা অবশ্যই মনে করে করবেন আপনারা। তাহলে হবে কি, গাছটাকে আমরা পিঞ্চিং করে বেশ একটু মানে ঝাঁকড়া করতে পারবো, মানে একটু স্বাস্থ্যবান হবে প্লাস ঝাঁকড়াও হবে, তারপরে কিন্তু আমরা ফাইনাল পটে রিপোর্টিং করব। তো দেখুন আমার এখানে যে পিটুনিয়ার চারাগুলি আমি নিয়েছিলাম সেই সমস্ত পিটুনিয়ার চারাগুলি কিন্তু বসানো অলরেডি হয়ে গেছে। এরপরে এই গাছ এরকম বসিয়ে কিন্তু হঠাৎ খাবার দিলে হবে না, এরপরে মিনিমাম অন্তত প্রায় 15 দিন মতো আমাদেরকে ওয়েট করতে হবে, যাতে এই গাছের শিকড়গুলি যাতে এই টবের মাটির সঙ্গে আর কি ভালোভাবে ধরে যায়, ধরে যাওয়ার পরে তারপরে কি খাবার দিতে হবে না হবে আমি সবই আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করব। এইবার করতে হবে কি, এই গাছগুলিকে একটা শেডযুক্ত জায়গাতে রাখতে হবে, কারণ ডাইরেক্ট রোদে রাখলে কিন্তু হবে না, তাহলে কিন্তু গাছ ঝিমিয়ে পড়বে, এতে গাছে ক্ষতি হয়ে যেতে পারে। সেই জন্য একটু শেডযুক্ত জায়গাতে আমি রাখবো, মিনিমাম ওই যে বললাম প্রায় 15 দিন ওরকম শেডযুক্ত জায়গাতে রেখে তারপর ডাইরেক্ট সানলাইটে আমরা দেবো, তারপরে কিন্তু খাবারটা দেব। আর যারা নার্সারি থেকে পুরো একদম এরকম অবরত অবস্থাতে নিয়ে আসবেন তারা ওই একই কাজ করবেন, প্রায় 10 থেকে 15 দিন মতো আপনারা বাড়ির ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন, তারপরে কিন্তু আপনারা ফাইনাল রিপোর্টিং করতে পারেন।
তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা ছোটো এরকম থাম পটে নিয়ে এসেছিলেন আমার মতো, তারা কিন্তু এইভাবে পরিচর্যা করবেন, দেখবেন আপনাদের পিটুনিয়া গাছ থেকে আপনারা খুব সহজেই নতুন নতুন ব্রাঞ্চ বার করতে পারবেন এবং খুব সহজ ঝাঁকড়া করতে পারবেন এবং রুট বলটা ভালোভাবে তৈরি হবে, তারপরে ফাইনাল পটিং করবেন। তাহলে হবে কি, এই চারা মরে যাওয়ার কোনো সম্ভাবনা আর থাকবে না। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আর যদি কোনো কমান্ড থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে এই নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।